আপনি বলেন দাদা। ভাষা একটা সেই যে এক জায়গায় টাকা খরচ করে যায় আসে, ভাষা বলবো না? কি ভাষা? কলকাতার যে একটা কথা শিখেছি, বলুন তো দাদা। কথার কথা। প্রতিটা কথায় কথা বলে বলুন তো দাদা। আমি বলবো কি তো দাদা, বলুন তো। মারা, বলুন তো দাদা। ওরা বাংলায় কয় নাকি? ওরে বাবা, ওরা বাংলা হিন্দি সব কয়, জোড়া বলটা কোনো ঠিক ঠিকানা নাই। কি দাদা?